শ্রী শ্রী হরিলীলামৃত আদিখণ্ড বন্দনা। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরীদাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর, পতিত পাবন হেতু হইলায় অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলক চন্দ্র, জয় শ্রী লোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাট জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মরে করুয়াত্মসাৎ। অর্থ মঙ্গলাচরণ। হরিচাঁদ চরিত্র সুধা প্রেমের ভাণ্ডার, আদি অন্ত নাসি যার কলিতে প্রচার। সত্য ত্রেতা দাপরে শেষ হয় কলি, ধন্য কলি যুগ কহে বৈষ্ণব সকলি। তিন যুগ পরে কলি যুগে কনিষ্ঠ, কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ। এই কলিকালে শ্রী গৌরাঙ্গ অবতার, বর্তমান ক্ষেত্রে দারু ব্রহ্মরূপ আর। যে যাহারে ভক্তি করে সেই তার ঈশ্বর, ভক্তি যোগে সে তার স্বয়ং অবতার। হয়গ্রীব অবতার, কপিল অবতার, অষ্টবিংশ অবতার পুরাণে প্রচার। মৎস্য কুর্ম বামন বরাহ নর হরি, মৃগ রাম রঘুরাম রাম অবতরী। ঈশ্বরের অংশ কলা সব অবতার, প্রথম পুরুষ অবতার রঘুবর। নন্দের নন্দন হলো গোলকের নাথ, শঙ্কর্ষণ রাম অবতার তার সাথ। সব ঈশ্বরের অংশ পুরাণে নিরখি, বর্তমান দারু ব্রহ্ম অবতার কল্কি। সব অবতার হতে রাম দয়াময়, দারু ব্রহ্ম দয়াময়, কৃষ্ণ দয়াময়। পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ নন্দের নন্দন, সেই নন্দস্থ হল সচির নন্দন। যে কালে জন্মিল কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম নয়, পূর্ণ হলো যে কালে পড়িল যমুনায়। শচী গর্ভে জন্ম লয়ে নাচিলেন পূর্ণ, দীক্ষা প্রাপ্তে পূর্ণ নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। তখন হইয়া পূর্ণ সন্ন্যাস করিলে, 48 বর্ষ পরে মিশিলায় উৎকলে। সকল হরণ করে তারে বলি হরি, রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি। প্রেম দাতা নিত্যানন্দ তার স্বামী ভরে, হরিকে হরয় সেই হরি ভক্ত দ্বারে। নিত্যানন্দ হরি কৃষ্ণ হরি গৌর হরি,
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। এই হরিচাঁদ লীলা সুধর সাগর, তারকে রে কর হরি তাহাতে মকর। কোথায় পড়বো না মহাপ্রভু ফুল সজ্জা। নিত্যানন্দ শ্রী চৈতন্য আর অদ্বৈত তিনি সহোদর হয় অতি সুরচি। নিত্যানন্দ জ্যেষ্ঠ কন্যা নামে কলাবতী, চণ্ডী চরণের নারী অতি সাধ্য সতী। পদুমা নিবাসী রামমোহন মল্লিক, তাহার তনয় শ্রী তাহার তনয় চণ্ডী চরণ নষ্টিক। নিত্যানন্দের আর এক কন্যা রসবতী, মৃত্যুঞ্জয়ের কনিষ্ঠায় অতি সাধ্বী সতী। গোবিন্দ মতুয়া প্রভু ভক্ত শিরোমণি, রসবতী সতী হয় তাহারও ঘরণী। অষ্ট সাত্বিক বিকারী গোবিন্দ মতুয়া, হরিনাম করিতে নাচিয়া নাচিয়া। প্রভাতে গাইতে যাবে প্রভাত সময়, শুনিয়া সবার চিত্ত হতো দ্রবময়। গৃহে থাকিত গরু বুদ্ধ মুখ চেয়ে, নয়ন জলেতে তারা যাইত ভাসিয়ে। পক্ষীগণ এসে সব উড়িয়া পড়িত, বৃক্ষ পরে পক্ষীগণ বসিয়া শুনিত। পক্ষী সব দিত সার গানের স্বরেতে, জ্ঞান হতে পক্ষী গান করে সাথে সাথে। ভাস্কর উঠিলে শেষে গান ভঙ্গ হতো, পক্ষীগণ চি চি কুচি রবে উড়ে যেত। হে নঈম গায়ক ছিল গোবিন্দ মতুয়া, নাচিত কীর্তন মাঝে যেমন নাটুয়া। রসবতী সতীর কনিষ্ঠা সহোদরা, সাধ্বী সতী সুকেশা সুন্দরী মধুস্বরা। সবার কনিষ্ঠ ধনী জানকী নামেতে, তার বিয়া হলো গৌর চন্দ্রের সঙ্গেতে। শ্রাবণ মাসেতে বিকশিতা কৃষ্ণকলি, ফুল দেখে জানকী হলো কৌতূহলী। ভেবেছেন এই ফুল গেথে বিনা সুতে, এই হার দিতাম হরিচাঁদেরও গলেতে। এমন জানকী দেবী মনেতে ভাবিয়া, ফুল পানে আগে দৃষ্টে রহিল চাহিয়া। দেখে ফুল প্রাণাকুল হলে উত্তরাক্ষ, চোখের জলেতে তার ভেসে যায় বক্ষ। অবসন্ন মনা ফুল কাছে উপনীত, মনে মনে কহে ফুল কেন বিকশিত। প্রভু এলে যদি তুই বিকশিত হতি, তাহলে প্রভুর গলে যাইতে পারিতি। সদ্য বিকশিতা হলি কল্লহবিবাসী,
ঝরিয়া পড়িবি তুই, জলে যাবি ভাসি। পুষ্প পানে চেয়ে রল না পালটে আখি, পিছে হাটে পেশাইয়া চলিল জানকী। ঘরের পিড়ির পর বসিল তখন, আত্মহারাইয়া সে বসিল তখনে, আত্মহারাইয়া চেয়ে আসে ফুল পানে। তথা বসে মনে মনে গেথেছেন হার, ধবললিত ফুলে হরিদ্রায় আকার। তিন বর্ণে ফুল তুলে বর্ণে বর্ণে গাঁথি, থরে থরে গাঁথনি করিল সাধ্যি সতী। চারি চারি সাদা ফুল, চারি চারি লাল, চারিটি হরিদ্রা ফুলে করিয়া বিশাল। এইভাবে পুষ্পহার করিয়া গ্রন্থন, প্রভুর শ্রীকণ্ঠে দিল করিয়া যতন। হরিচাঁদে ফুল সাজে সাজিয়া জানকী, মনোহর রূপ দেখে অনিমেষ আঁখি। আর পেশরে রূপ দেখে স্পন্দহীনা রায়, ঠিক যেন ধ্যান ধরা যোগিনীর ন্যায়। প্রহরে কে কালে গত এরূপে বসিয়া, এইভাবে একেশ্বরী আছেন চাহিয়া। মৃত্যুঞ্জয় গিয়াছিল দক্ষিণ পাড়ায়, এসে গৃহে এইভাবে দেখিবারে পায়। সম্বোধিয়া কহে মৃত্যুঞ্জয়ের রমণী, প্রহরে কো এইভাবে তোমারও ভগিনী। অঙ্গের স্পন্দন নাহি, শ্বাস আছে মাত্র, চক্ষের নিমিষ নাহি যেন শিব নেত্র। দক্ষিণাভিমুখে ছিল দণ্ড চারি ছয়, উত্তরাভিমুখে এই দণ্ড দুই হয়। আহার আনতে ননদিনী ছিলেন শয়নে, নিদ্রা ভঙ্গ গিয়াছিল ফুলেরও বাগানে। বিকশিত কৃষ্ণ কলি দেখিল চাহিয়া, ফিরে না আসিল গৃহে, এলো পিছাইয়া। জানকীর সেই ভাব মৃত্যুঞ্জয় দেখি, উচ্চস্বরে ডাকে তারে জানকী জানকী। চিৎকার শতমাত্র শুনিল জানকী, জ্ঞান নাই অঙ্গে অঙ্গে মাত্র দিল এক ঝাঁকি। এক ডাক দুই ডাক তিন ডাক দেয়, তিনবার অঙ্গ কম্প যোগ ভঙ্গ হয়। সুভদ্রা কহিছে দেখো নারে মৃত্যুঞ্জয়, এ যেন কৃষ্ণ আরোপে হেন জ্ঞান হয়। মৃত্যুঞ্জয় জানকীকে কহে কাঁদিয়া কাঁদিয়া, জানকী রে দেখ আমি। মৃত্যুঞ্জয় জানকী রে কয় কাঁদি কাঁদি, জানকী রে দেখ আমি যাই ওড়া কান্দি। ওড়া কান্দি ওড়া কান্দি প্রভু ধামে যান মৃত্যুঞ্জয়, উপনীত হল গিয়া সন্ধ্যার সময়। ভোর হয় নাই সন্ধ্যা দ্বীপ জলে ঘরে, ঠাকুর বসিয়া আছেন গৃহের বাহিরে। প্রণামিল মৃত্যুঞ্জয় ঠাকুরের পায়,
অপরূপ ফুল সজ্জা দেখিবারে পাই, কৃষ্ণ কলি পুষ্পহার প্রভুর গলায়, কি শোভা হয়েছে তাহা কুহা নাহি যায়। চারি চারি শ্বেত পুষ্প চারি চারি লাল, চারিটি হরিদ্রা বর্ণ তাহাতে বিশাল। চারি পুষ্প শ্বেত আর চারি পুষ্প লাল, চারিটি হরিদ্রা বর্ণ থরে থরে মাল। এই মালা দুই সারি প্রভুর গলায়, আর দুই সারি আর দুই সারি দিয়াছে মাথায়, মস্তকের পার্শ্ব দিয়া আকর্ণ বেষ্টিত, ঝুমুকয়াকার হার গলেতে দলিত। এই শাড়ি বক্ষ পরশ হয়েছে সাজানো, আর এক শাড়ি নাভি পর্যন্ত ঝুলানো। অপরূপ তাহাতে হয়েছে কিবা সাজ, গোপীরা সাজায় যেন কুঞ্জ বনমাজ। ফুলহারি শত ঈষৎ ঝুলিতেছে, তার মাঝে দলগুলি ঈষৎ লড়িছে। বহিতেছে মন্দ মন্দ দক্ষিণে বাতাস, ফুল হতে বহিতেছে অপর্যাপ্ত বাস। এতে শ্রাবণ মাস আরো সন্ধ্যাকালে, অল্পক্ষণ দিনমণি গেছে অস্তাচলে। আকাশে বিচিত্র শোভা স্থপিত বরুণ, এদিকে উদিত যান দ্বিতীয় স্থপিত বরুণ, এদিকে উদিত যান দ্বিতীয় অরুণ। মৃত্যুঞ্জয় এসে তাই করেন দর্শন, অপরূপ তান মদন মোহন। জ্ঞান হারা প্রায় যেন হইল অধৈর্য, ভেবেছেন মৃত্যুঞ্জয় এই কিনে কুঞ্জ। মৃত্যুঞ্জয় বলে প্রভু বলো বলো বলো, কোন গোপী ব্রজ ভাবে তোমাকে সাজালো। প্রভু কন ওড়া কান্দি জানো কি না বিনি, আমাকে সাজাইয়া গেল সেই যে যোগিনী। তুমি যারে দেখে এলে যেন ধ্যান ধরা, উত্তর দেখিলে যার নয়নের তারা। মনসুতে মালা গেথে ফুলে, মনে মনে মালা গেথে দিল মোর গলে। আরো পেতে দেখে মরে বাক্য নাহি সুরে, এসেছো তাহার ভাব জানাতে আমারে। কি কহিবি তার কথা বল বল বল, দেখিব দেখিব তারে চল চল চল। মৃত্যুঞ্জয় ধরায় পড়িল কাঁদি কাঁদি, প্রভু বলে চলো শীঘ্র যাই মল্ল কাঁদি। মহাপ্রভু নৌকা পরে উঠিল যমুনি, আস্তে আস্তে মৃত্যুঞ্জয় বাহিল তরণী। শুক্লপক্ষ শুভাষ্টমী তিথির সময়, তরি পরে হরি তরি বাহে মৃত্যুঞ্জয়। ক্রমে ক্রমে নিশা করে প্রকাশিল, ঈশানে শত মেঘ ক্রমে দেখা দিল। গগনে নক্ষত্র সব হয়েছে উদয়, তার মধ্যে চন্দ্রোদয় কিবা শোভা তাই। শোভা দেখি মৃত্যুঞ্জয় আনন্দ অপার, জয় ধ্বনি করে ক্ষণে করে হুহুঙ্কার।
ছেদ কম্প পুলকিত মৃত্যুঞ্জয় দেহ, বলে তোরা হেন শোভা দেখিলি না কেহ। বিস্মিত হইল ঠাকুরের পানে চেয়ে, প্রভু কয় যারে বাসা তোরা করি দেই। ধীরে ধীরে বাহে তরি মালা দেখি দোহে, নিরখি নিরখি নিরবধি বহে। বহিতেছে বাহিতেছে মহিতেছে মালা, উপনীত হলো আশি খাল তল তলা। মৃত্যুঞ্জয় গিয়াছেন উড়িয়া নগরী, আশা পথ চেয়ে তার নারী কাশীশ্বরী। নিবাসী নিশ্চিন্তপুর তপস্বী সদজ্ঞানী, দেবী জানকী দেবী কাশীশ্বরী তার প্রাণের নন্দিনী। মৃত্যুঞ্জয় গিয়াছে সেই পথ দিয়া, ঠাকুরানী সেই পথে আছেন বসিয়া। প্রাণকান্ত গিয়াছে প্রাণকান্ত স্থানে, ভাবে কান্ত হেরি কান্ত আসে কতক্ষণে। ক্ষণেক বসিয়া থাকে উত্তর অভিমুখে, ক্ষণে গৃহ কার্য করে পুনঃ গিয়া দেখে। গৃহ কার্য করি যার গৃহের বাড়ি, পুনঃ গৃহ পিছে আসে আশা পথ হেরে। আবার আসিয়া গৃহ কার্য করে ক্ষণে, ক্ষণে ক্ষণে দৃষ্টি করে জানকীর পানে। বৃত্তে বসিল গিয়া গৃহের পশ্চাতে, আসে কি না আসে না তো দেখে আরো পেতে। নয়ন মুদিয়া প্রায় অন্তদন্ত অর্ধদণ্ড ছিল, আরোপে দেখিল প্রভু তালা তলা এলো। হর্ষোৎফুল্ল হইয়া উঠিল ঠাকুরানী, সত্তরে আসিল যথা যোগে ননদিনী। কহে ডাকে সে জানকী ননদীর ঠাই, ঠাকুর এসেছে তোর আর চিন্তা নাই। কতক্ষণ এইভাবে আরক্তে থাকিবা, অনুমান ছাড়িয়ার বর্তমান সেবা। কৃষ্ণ কলিহার শোভে ঠাকুরের গলে, সুখে হাসে সৌদামিনী জলদির কালে। বারবার ডাকিতেছে ওঠো ঠাকুর ঝি, ঠাকুর ঠাকুর লয়ে ওই এলো বুঝি। মৃত্যুঞ্জয় মাতা সে সুভদ্রা ঠাকুরানী, করিছেন মালা জপ বসিয়া কাকিনী। কহিছে বধূর কাছে তোরা কি কহিবি, তোরা কি কহিস, ঠাকুর এসেছে কথা কোথা কোথা কি শুনিস। বধূ কহে ঠাকুরানী কি কহিব আর, ঠাকুরজি গেথেছে ফুলের মালা মনোহর। সেই মালা গলে কে বা সেজেছে ঠাকুরে, ও আসিতেছে নাকি আর নাহি দূরে। হিমমতে যাই করতেছে কথোপকথন, মল্লকান্দি ঘাটে নৌকায় আসিল তখন। ভক্তবৎসল হরি দ্বৈত দ্বৈত হরি রূপে, হচ্ছিলেন হচ্ছিলেন ইচ্ছিলেন আসিবেন ঠাকুর সমীপে। অসম্ভব ক্রিয়া যত তাহাতে সম্ভব, প্রহ্লাদে রাখিতে তথা স্তম্ভেতে উদ্ভাব। এক কৃষ্ণ যথা নন্দ গৃহে বন্ধ রয়, আর কৃষ্ণ কনমুনি অন্ন ভরে দেয়। এক মূর্তি মৃত্যুঞ্জয় নৌকা পরে থাকি, এক মূর্তি দেখে সুখে সুভদ্রা জানকী। ঠাকুরের কথা শুনে সুভদ্রা জননী, বধূকে কহিল বধূ কহিলি কি বাণী। জানকী জি দিয়াছে মালা ঠাকুরের গলে, দেখিলি সে মালা তুই তোর ভক্তি বলে। তোর দোহে মালা দিয়া কইলে দেখা দেখি, আমি অভাগিনী শুধু মালা লইয়ে থাকি। হেন রূপ হইতেছে
কথোপকথন উপস্থিত হরিচাঁদ হইল তখন জানকী আসিয়া প্রভু পদে প্রণামিল সীমাতা গৃহে গিয়া আসন পাতিল গল লগ্নিকৃত বাসে হইয়া তখনে প্রভুকে বলেন বাপ এসো হে আসনে শুনিয়া ঠাকুর গিয়া আসনে বসিল সুভদ্রায় আসিয়া পদে প্রণাম করিল কর জোড়ে কহিলে ঠাকুরের ঠাই কি দিয়া জানো কি তোমার সাজালো গোসাই ঠাকুর কহিছে তুমি জানিলে কি রূপে সুভদ্রা কহিছে প্রভু সুভদ্রা কহিছে বধূ দেখিল আরোপে বধূ কহে হরিচাঁদে সাজালো যতনে পদ্ম দিয়া পদ সাজালে না কেনে বলা বলি উভয়েতে করে তারে ঠোঁটে তাই শুনি আমি শেষে জিজ্ঞাসি বধূরে বধূ বলে জানো কি আরো পেতে ছিল কৃষ্ণ কলি ফুলহারে তোমাকে সাজিল এই সেই ফুলহারে সাজিলে গোসাই তব গলে মালা দেখি মানিলাম তাই এদিকে প্রভুকে লইয়া আসে মৃত্যুঞ্জয় মল্ল বিলে পদ্ম পুষ্প দেখিবারে পায় ভেবেছিলে প্রভুকে লইয়া নিজ ঘরে এই পদ্ম ফুল দিয়া সাজাবো ঠাকুরে পদ্ম বনে পদ্ম ফুল তোলে বসিয়া নৌকায় মহাপ্রভু বলে কি করিস মৃত্যুঞ্জয় মনের মানস ফুল করিয়া যতন চন্দন মাখিয়া ফুলে খুঁজিব শরণ মৃত্যুঞ্জয় ভবনেতে গিয়া বসিয়া আসনে অন্তর্যামী গোসাই ভেবেছে মনে মনে কাশী মাতা হরিচাঁদে বসায়ে সজ্জায় চরণে চন্দন দিন আনন্দ হৃদয় হেন কালে মৃত্যুঞ্জয় আনিলেন ফুল ফুল দেখে কাশী মাতা আনন্দে আকুল চন্দনে মাখিয়া পদ্ম দেন পাদ পদ্মে তুলসীর দাম জানো তার মধ্যে মধ্যে দেবীর কাশি হাসি হাসি কহিছেন বাণী ঠাকুরের শোভা কি বা দেখো ঠাকুরানী শুনিয়া সুভদ্রা মাতা দেখিবারে পায় একে জানো কি দত্ত আরোপ একে জানো কির মত্ত আরোপের মাল পাদ পদ্ম ভক্তি চন্দন বিশাল স্ফটিক উপরে জানো হীরকের শাখা চূড়ার উপরে জানো ময়ূরের পাখা দেখি ঠাকুরের পরে পদে লুটাইয়া মৃত্যুঞ্জয় পড়িলেন চরণ ধরিয়া জানকী পতিতা পদে কাঁদিয়া খাদিয়া প্রেম বন্যা উথলিয়া চলিল বাহিয়া কাশীশ্বরী সবে তোলে ধরিয়া ধরিয়া ঠাকুর বলেন সবে চল লহ উঠাইয়া সকলে বসিল এসে ঠাকুরের ঠাই মহাপ্রভু পদ ধরি কাঁদিছে সবাই এ সময় মৃত্যুঞ্জয় প্রেমে হরি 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 বলে নাচিয়া নাচিয়া মহাপ্রভু ডাকে আয় আয় মৃত্যুঞ্জয় আমরা এখানে তুই নাচিস কোথায় এত শুনি মৃত্যুঞ্জয় নিত্য সম্বরিল শ্রীহরি শ্রীপাদ পদ্মে লুটাইল ক্রমে ক্রমে সকলেই প্রেম সম্বরিল ফুলের বাগান দিকে নজর পড়িল
সন্ধ্যাগ্রে দেখেছি ফুলে শাখা পরিপূর্ণ, এবে দেখি ফুল নাই, শাখা সব শূন্য। ফুল ছিল বাগানেতে ঘেরা পরিপাটি, এবে দেখি মাঝে মাঝে দুটি কি একটি। এসে গৃহে মৃত্যুঞ্জয় কহিছেন বাড়ি, ধন্য মাতা ধন্য পিতা ধন্য মোর ভগ্নী। মাতা মোর রত্ন গর্ভা, যে গর্ভে ভগিনী, হেন গর্ভে অগ্রে আমি, তাহে ধন্য মানি। যে গৃহে অনাথ গৃহ, নাথ ধন্য মানি। যে গৃহে তোমাকে সেবী, সে ধন্য গৃহিণী, ধন্য সে গৃহিণী। তব পাদ পদ্মে প্রভু এই ভিক্ষা চাই, জনমে জনমে তোমার এই রূপে পাই। ঠাকুর বলেন বাচা তুই রে সাধু, জনমে জনমে তুই আমারও সেবক। যাবৎ যাবৎ চন্দ্র দিবাকর, জনমে জনমে তব প্রেমে বাধ্য আমি, তোমার আশ্রমে। মৃত্যুঞ্জয় বলে প্রভু আর নাহি চাই, অহৈতুকী ভক্তি জানো জন্মে জন্মে পাই। জানকী আরোপ মনোরম্য ফুল সার, বহিছে তারক চন্দ্র কবির